এই দেখো আমি এই লিপস্টিকটা লিকুইড চকলেটের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। গার্ডটা তো ক্লাসে লিপস্টিক নিয়ে যেতে দেয় না, তাই এই চকলেটের ভেতর করে নিয়ে যেতে হবে। আশা করি গার্ডটা বুঝতে পারবে না। পরে এটা খুলে লিপস্টিকটা মেখে নেবো। চলো যাওয়া যাক। এই দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে কোনো লিপস্টিক নেই তো? না না, আমার কাছে কোনো লিপস্টিক নেই। তোমার হাতে এটা কি? এটা তো চকলেট, খাবো বলে নিয়ে যাচ্ছি। ও আচ্ছা, ঠিক আছে, তুমি যেতে পারো। থ্যাংক ইউ। এই তো গার্ডটাকে বোকা বানিয়ে দিয়েছি। এবার খাতায় ঘষে ঘষে চকলেটটা তুলে দিই। এই তো লিপস্টিক বেরিয়ে গেছে। এবার আমি মজা করে লিপস্টিকটা মেখে নিই। ওয়াও, কি সুন্দর লাগছে আমায়। আর তোমরা লাইক করতে ভুলো না কিন্তু।